আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমার ৬ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। যদিও ভিডিওটা ২ দিন আগে ধারণ করা হয়েছিল। এখন বাচ্চার বয়স ৭ দিন। বাচ্চাগুলো এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ আছে। এখন পর্যন্ত কোনো বাচ্চা মারা যায়নি। তবে এখানে জায়গার তুলনায় বাচ্চা অনেক বেশি হয়ে গেছে। তাই একটু বড় স্থানে স্থানান্তরিত করতে হবে। তাই সিদ্ধান্ত নিছি আজকে এদেরকে এই স্থান থেকে অন্য স্থানে সরাইয়া দিব। এখন দেখতে পাচ্ছেন এগুলাকে বড় একটা স্থানে রাখা হইছে। যদিও এখন পর্যন্ত এই স্থানের সাথে এরা অভ্যস্ত না। একটু আনইজি ফিল করতেছে, সবেমাত্র ছাড়লাম এখানে। কিছুক্ষণের মধ্যেই আশা করি এগুলা এই জায়গার সাথে মানিয়ে নিতে পারবে। এছাড়া অনেকের জানার আগ্রহ থাকে যে ব্রুডিং এ আসলে কি মেডিসিন ব্যবহার করছি। ব্রুডিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হলো তাপ। সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করা গেলে মেডিসিনের তেমন প্রয়োজন পড়ে না। ঝুঁকি এড়াতে আমি এখানে ১ম এ লাইসোবিটটা ব্যবহার করছি। সর্বপ্রথম একবেলা, তার পরবর্তীতে রেনামাইসিন ট্যাবলেট গুঁড়া করে হচ্ছে পানির সাথে ব্যবহার করছি ৩ দিন। এছাড়া আমি এখানে তেমন কোনো ওষুধ ব্যবহার করিনি। মূল বিষয় হচ্ছে সঠিক তাপ এবং হচ্ছে সঠিক মানের খাবার থাকলে তাহলে মেডিসিন না হলেও সমস্যা হয় না। আমি এখানে খাবার হিসেবে ব্যবহার করছি নারিশ কোম্পানির সোনালির স্টার্টারটা গুঁড়া করে।